আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকেতে পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লা রাখা শুধুই, চাচা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয়, খিদেই ডরাই। এর চেয়ে বড় শত্রু আর নেই এই দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বা কি রেখো, কষ্ট যা পাই তা সব আগের জন্ম পাপেই। ইহকালে হরিনামের যত্না নিলে পরকালে পুড়তে হবে মনুস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেই যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের বাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দামড়া দাবানলের মতো। আল্লা রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাপে। দু হাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো আগে এসব খবর সত্যি কি না। আল্লা রাখা বলল, কাফের হাট যা, লাচ্ছ চেঁচায় রাখহরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে। জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে ভিজল সেদিন জমি, হিসেব তো নেই, দুটোই তো লাল। আর যা জানি, রাখহরি কাতরেছিল জলের তলায়। আল্লা রাখা চাইছিল এক আচলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহটা নয় মনের ঘাটাই আসল দাগা। ফিরব ঘরে সেই ইচ্ছেটাও আর ছিল না। ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, এলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উড়ছে ফড়িং। কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি। টলটলে জল, তালপুকুরের পাড় ডিঙ্গিয়ে কাদের দুটো দোষ্ঠীর ছেলে ওড়াই ঘড়ি। হঠাৎ যেন বাজির মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লা রাখা ছেলে কারিম, লাটাই দুটো কানায় রাখহরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকেতে পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।